সালাম এ এস মজুমদার চিরোপ্র্যাকটিক। আপা কি নাম আপনার বলেন? শামসুন নাহার, লুৎফুন নাহার, দুই বোনের মধ্যে ওনার হচ্ছে ডান পায়ের সমস্ত নার্ভ ব্লক, পেছনের সমস্ত নার্ভ ব্লক হয়ে গেছে। কিরকম সমস্যা আপনার বলুন তো? আমার পায়ের সমস্যা, মাজা হইতে এগুলা ছিঁড়ে যায়, না দাঁড়াইতেও পারি না। আমরা আজকে 2 দিন চিকিৎসা দিয়েছি ওনাকে। আর ওনার সমস্যা হলো ওনার হিপ জয়েন্ট খারাপ। হিপ জয়েন্ট খারাপের কারণে ওনার মেরুদণ্ড, উনি হাঁটতে বইতে উঠতে যাইয়া ওনার মেরুদণ্ড নড়াচড়া করে। ডাক্তাররা কি বলছে? বাদ হয়ে গেছে, আর কখনো চিকিৎসা হবে না, ও সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে। এই তো প্রেসারও ভালো হয় না, ডায়াবেটিসও ভালো না, ওইরকম ওষুধ ওইখান থেকে ওইদিকে তাকাই বলেন, ওইরকম ওষুধ খেতে হবে। হ্যাঁ, আমরা কি করছি? আমরা ওষুধ বন্ধ করে দিছি। জি, আমরা ওষুধ দিয়েছি ওনাকে, শুধু নিউরোলিন আর কন্টিল্যাক্স, এই দুইটা ওষুধ আমরা দিয়েছি। নিউরোলিন দিয়েছি 75, ওনাকে দিয়েছি 50। কাকে? শামসুন নাহারকে 50, ওনাকে 75 এই দিছি। কি কারণে? ওনার নার্ভ পুনার সম্পূর্ণ ব্লকেজ আছে। অপরদিকে আমরা 2 দিন অ্যাডজাস্টমেন্ট করি। 2 দিনে আপনার কাছে কতটুকু ভালো লাগে বলেন? আলহামদুলিল্লাহ 50% 50%-এর মতো মোটামুটি। আমরা হাঁটতে বসতে উঠতে দিছি তো? জি। সেটা দিয়ে হসপিটাল দিছি তো? জি। আপনাকে আমিও ভালো আছি আগে থেকে। না, ভালো বলতে কতটুকু? একটা 100 এর মধ্যে বা 10 এর মধ্যে কত? জি, 10 এর মধ্যে আমি ফার্স্ট 5 নাই, শুধু 6 আছে। জি, আমরা 5 বলবো না, ও 2 দিনের চিকিৎসা 5% হয় না, 5% হয়তো এখন 5% ভালো লাগতেছে। কারণ নার্ভ ব্লক, এই ব্লকটা আস্তে আস্তে ছুটাইতে হবে। এটাকে একবারে ছুটাইতে গেলে পেশি দুর্বল হইতে পারে, পেশি ক্ষতিগ্রস্ত হইতে পারে। এই কারণে আমরা একে অ্যাডজাস্টমেন্ট করতেছি আস্তে আস্তে। ওনাকে আমরা 7 দিনের ছুটি দিয়েছি, ওনাকে 3 দিনের ছুটি দিয়েছি। কারণ অনেক হিপ জয়েন্টের কারণে ওনার মেরুদণ্ড পুরাটাই শেষ। এখন আপনার মেরুদণ্ডে কোনো ব্যথা আছে নি বলেন? এই মুহূর্তে কোনো ব্যথা নাই মেরুদণ্ডে। তো সুতরাং মেরুদণ্ডে আপনারা মনে করবেন না যে আমার মেরুদণ্ড ব্যথাটা কেন হচ্ছে। আপনার হিপ জয়েন্ট খারাপ হয়েছে, এই কারণে মেরুদণ্ড ঠিকভাবে চলছে না, এর জন্য ব্যথা হয়েছে। এখন এই 2 দিন এখানে যে আপনারা চিকিৎসা নিলেন, আমরা যে মারামারি করলাম, আপনার কোনো ফিটাইলাম ইচ্ছা মতো, এতে আপনারা খুশি নেই? খুশি। আচ্ছা, খুব রুগীরা খুশি থাকলে আমাদের আর কোনো কিছু বলার থাকে না। খোদা হাফেজ।